হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে দাদির কিচেনে একটা পোয়া পিঠে করে তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখতে থাকো। আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে রেসিপিটা শুরু করছি। এখানে 1 হাতা চিনি নিয়েছি। হাতাটা দিয়ে আমি মাপটা করব। তার সাথে দিয়ে দিচ্ছি 2 হাতা ময়দা। আজকে আমি পোয়া পিঠেটা ময়দা দিয়ে করব। 2 হাতা ময়দা দিয়ে এখন জল দিয়ে গুলে নেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য করে লবণ। পিঠের ব্যালেন্সটা খুব ভালো আসে লবণটা দিলে। একটু মিশিয়ে নিচ্ছি। মেশানোটা আমার হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে আমি এটা গুলে নেব। সবটা জল আমি একসাথে দেব না, অল্প করে। আজকে আমি ময়দা দিয়ে এই পোয়া পিঠাটা নিয়েছি। তার কারণ হলো, অনেকেই আমাকে বলেছে যে ওদের চালের গুঁড়ো করতে পারে না, অসুবিধে অনেক কিছু। ময়দা দিয়েও যে পোয়া পিঠে খাওয়া যায়, তার জন্য আমি আজকে এই রেসিপিটা নিলাম। গুলাটা আমার হয়ে গেছে। এখন 5 মিনিটের জন্য ঢেকে রাখব। এখন 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকনাটা তুলে নেব। 5-6 মিনিট পরে এসে আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখছি এটা কেমন হয়েছে। একদম পারফেক্ট হয়ে গেছে। আর জল মেশাবো না। এখন চলো উনানের কাছে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পিঠেটা দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়ে পিঠেটা ফুলে উঠছে। এভাবে তোমরা বানিয়ে একটিবার খেয়ে দেখবে, দারুণ হয় পিঠে। ময়দা দিয়ে এভাবে বানানো যায়। অনেকে বলে মালপোয়া, অনেকে বলে পোয়া পিঠে। ময়দা, যদি আমি আজকে সুজি ব্যবহার করিনি, শুধু ময়দা দিয়েই করেছি। ময়দার সাথে কিছুটা সুজি ব্যবহার করতে পারো, আর যদি না করো তাতেও কোনো অসুবিধা নেই। যেটা আমার হয়ে গেছে, কি সুন্দর হয়ে ফুলে উঠেছে পিঠেটা। এভাবে তোমরা বানিয়ে খাবে। চালের গুঁড়ো দিতে হয় না, ময়দা দিয়েও এইভাবে পিঠে বানানো যায়। এভাবে করে বানিয়ে নেবে। তেলটা এভাবে ছিটিয়ে দেবে, তবে পিঠেটা ফুলে উঠবে, দেখতে সুন্দর হবে। দেখো পিঠেটা কি সুন্দর হয়ে ফুলে উঠেছে। হয়ে গেল আমার পোয়া পিঠে বা মালপোয়া পিঠে। তোমরা যে যাই বলো এটার নামে। আজকের পিঠের রেসিপিটা এখানেই শেষ করছি। দেখো, যারা বলেছিলে ময়দা দিয়ে পিঠে হয় না, খালি ময়দা দিয়ে কি পিঠে হয়? খালি ময়দা দিয়েই পিঠে হয়। কি সুন্দর পিঠে হয়েছে। তোমরা এভাবে ময়দা দিয়ে, চিনি দিয়ে আর কিছুটা সাদা তেল দিয়ে এভাবে পিঠে বানিয়ে খেতে পারো।
দারুণ টেস্টি হয়, একবার খেয়ে দেখো। আজকে এখানেই শেষ করলাম। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।